জয়পুরহাট সদর উপজেলার কেন্দুলি মাঝিপাড়া গ্রামের হিন্দু প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন মিলি আক্তার নামে এক মুসলিম নারী। 17 ফেব্রুয়ারি সোমবার দুপুর থেকে রাত 9টা পর্যন্ত অনশন চালিয়ে যান তিনি। তবে প্রেমিক রতন পলাতক রয়েছেন। এই ঘটনায় জয়পুরহাট সদর থানায় মামলা দায়ের করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ফুলহারানামা গ্রামের বাসিন্দা আব্দুল মতিনের মেয়ে মিলি 2020 সালে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার রহমতপুর গ্রামের আব্দুল জলিল মণ্ডলের ছেলে মাহফুজের সঙ্গে পারিবারিক বিয়ে হয়। তাদের সংসারে 3 বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। কিছুদিন আগে থেকেই মিলির স্বামী মাহফুজের সঙ্গে দাম্পত্য কলহ চলছিল। এদিকে একই গ্রামে বসবাসের সুবাদে 1.5 বছর আগে মিলির সঙ্গে শ্রী সুশীল দাসের ছেলে রতনের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। স্বামীর কাছে একটি প্রেমপত্র ধরা পড়ার পর থেকে তাদের দাম্পত্য সম্পর্ক আরো অবনতি হয়। অবশেষে মিলি তার স্বামী ও সন্তান রেখে প্রেমিক রতনের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন। তবে রতনকে বাড়িতে পাওয়া যায়নি এবং তার মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। খবর পেয়ে জয়পুরহাট সদর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মিলিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। জয়পুরহাট সদর থানা ওসি নূর আলম সিদ্দিকী জানিয়েছেন, একজন মুসলিম নারী হিন্দু বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছে। এমন সংবাদের ভিত্তিতে পুলিশ সেখানে যায়। পরে ভিকটিম আইনি সহায়তা চাইলে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। এই ঘটনায় থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এর আগে জয়পুরহাট জেলার একই থানায় প্রেমের টানে হিন্দু সম্প্রদায়ের 3 সন্তানের জননী এক গৃহবধূকে নিয়ে 2 সন্তানের জনক মুসলিম প্রেমিকের উধাও হওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভুক্তভোগী গৃহবধূর স্বামী দুপুরে তার নিজ বাড়িতে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন। ঘটনাটি ঘটেছে উপজেলার নওদা আমতলী গ্রামে।